হ্যালো বন্ধুরা, ভীমুর বন্ধুদের আমি নিজেও বন্ধুই বলি। আচ্ছা পাপা, বন্ধুদের তুমি হেলো বলে দাও। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? এবার আজকে আমরা একটা নতুন খেলা দেখাবো, সেটা ভীমুর হাতের কাছে আছে। পাপা, এই খেলাটার নাম কি বলে দাও? ফিশিং। ফিশিং। আজকে আমরা দুজনে মিলে এই ফিশিং খেলাটা খেলবো, ঠিক আছে? তোমরা রেডি তো? তাহলে পাপা কি বলবে? লেটস গো। বন্ধুরা, এটার ভেতরেই আছে পুরো খেলাটা, আমি বার করছি। পাপা, তুমি আর আমি দুজনে মিলে ফিশগুলো রেডি করব, ঠিক আছে তো? এই যে তুমি ছোট ফিশগুলো লাগাও আর আমি বড় ফিশগুলো লাগাচ্ছি। এখানটায় ছোট ফিশগুলো হবে আর এখানে বড় ফিশগুলো হবে। আমি ছোটগুলো লাগাবো, বেশ। আচ্ছা, ভীমু বলছে ভীমু ছোটগুলো লাগাবে, আরে সরি বড়গুলো লাগাবে, মাম্মাম ছোটগুলো লাগাবো। তাড়াতাড়ি করো, ঝটপট। এই যে আমরা লাগাচ্ছি দুজনে মিলে। এই যে দেখলে, আমাদের তো ফিশিংয়ের বোটটা রেডি হয়ে গেছে। বোটটা এখন কি আমরা ফিশিং করব? রেডি তুমি? চলো একটা ছিপ নাও। কি কালার নেবে বলো বন্ধুদের? গ্রিন। তাহলে আমি নিচ্ছি এই পিঙ্ক কালারটা। এবার তুমি স্টার্ট দাও। এটাকে কীভাবে স্টার্ট দিতে হয়? এই যে রেডি। এখন এটা সরিয়ে নাও, এই দুটো সরিয়ে নাও দূরে। ব্যাস। এবার রেডি, 1 2 3 4 গো। চলো চলো চলো। হ্যাঁ, বড় ছোট সব ধরবো। রেডি? ও বাবা, ধরেও নিয়েছে। এই যে আমিও একটা ধরে ফেলেছি বন্ধুরা। এই যে, হ্যাঁ ধরো। এই যে আমি আরেকটা ধরে নি। ও বেরিয়ে গেল। এই যে অনেকটা ধরেছি, পাপাও ধরেছে 2, আমিও ধরেছি 2। এবার বাবা তুমি ধরো, আমি বন্ধুদের দেখিয়ে দিই কী করে ধরতে হয়। পাপা 3টে ধরে ফেলেছে। ভীমু এবার আরেকটা ধরবে। ধরো। কোনটা কোনটা কোনটা? ও গ্রিনটা ধরেছে এখন, গ্রিন ফিশ। এই যে এই যে এই যে এই যে পাপা ধরছে গ্রিন। আরেকটা ধরেছো পাপা, গুড। আরেকটা। এখন কোনটা ধরছো? পিঙ্ক। পাপা তুমি এত ফাস্ট কি করে ধরছো? ওয়াও, ভাবাই যায় না। তুমি তো বাবা ভালো শিখে গেছো। এই ফিশগুলো কি আমরা ভাজবো আজকে? তুমি খাবে? ঠিক আছে। ও, এটা সত্যিকারের না, এটা খেলনা। ও জানো তুমি? আচ্ছা।